আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো ইঞ্জিনের সাউন্ড কিভাবে অত্যন্ত সুন্দর করা যায় এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি আপনারা একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওতে একটি লাইক করে নেবেন। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে গিয়ে যে একটি ইঞ্জিনের সাউন্ড কিভাবে একদম সুন্দর করা যায় বা পারফেক্ট সাউন্ড, যে নতুনের মতো সাউন্ড কিভাবে একটি ইঞ্জিনে আনবেন। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি শুধু রয়েছে এ বিষয় নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো আসলে ইঞ্জিনের সাউন্ড দুর্বল হয় কোন জায়গা থেকে এবং কোন জায়গায় কাজ করলে আপনার সাউন্ডটি আরও সুন্দর হবে এবং রকার অ্যাডজাস্টিং কিভাবে করলে সবচাইতে পারফেক্ট হয়। কোনো আপনার যে মিটার লাগবে না, আপনার মিটার ছাড়াই আপনি এটা অ্যাডজাস্টিং করে নিতে পারবেন। জায়গায় দেখবেন আমাদের ফিলার গেজ দিয়ে সেটিংস করতে হয়। তো আমাদের সবার কিন্তু ফিলার গেজ থাকে না, বা অনেক সময় হাওয়ারের মধ্যে ফিলার গেজ থাকে না, কিন্তু হাতের কাছে একটা জিনিস থাকে সব সময়, যেটা দিয়ে আমাদের সাউন্ড সুন্দর করা অত্যন্ত সহজ। তো এই বিষয় নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিও। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে রকার সেট আছে, রকার সেটের যে আপনার যে রকার, ওটা যে আপনার আর্ম শাফটের মধ্যে আপ ডাউন হচ্ছে প্রচুর পরিমাণে। তো আমরা চাইলে এখানে ওয়াশার দিয়ে এই জায়গাটিকে আমরা একটু আপ ডাউন কমিয়ে দিতে পারি, তো আরও ভালো হয়। এই যে এটা প্রচুর পরিমাণে আপ ডাউন এই জায়গার মধ্যে। আমরা যখন এখানে রকার অ্যাডজাস্টিং করব, আমাদের পিস্টনকে টিসিবিতে আনতে হবে, আমাদের টপে আনতে হবে, এনে কম্বেশন দড়িয়ে রাখতে হবে আগে, তারপরে আমরা এখানে অ্যাডজাস্টিং করতে হবে। তো কম্বেশন আগে দড়িয়ে নিয়ে অ্যাডজাস্টিং করলে আমাদের এটা অ্যাডজাস্ট থাকবে, এটা আউট হবে না। তো আগে আমাদের কম্বেশন দড়িয়ে নিতে হবে। আপনি ফ্লাই হুইলে মুড়া দিবেন, রানিং করবেন, রানিং করে কম্বেশন দড়িয়ে নেবেন, দড়িয়ে তারপরে এটা অ্যাডজাস্টিং করবেন। তো এখন আমাদের এই যে এখানে অ্যাডজাস্টিং যে নাট আছে আমাদের রকারের, এই নাট যদি জ্যাম হয়ে যায় ওখানে কয়েকটি টুকা দিবেন, টুকা দিলে এটা ঢিলা হয়ে যাবে, তারপরে এটা অ্যাডজাস্টিং হবে, আরও সুন্দরভাবে আপনারা করতে পারবেন। তো এখন এখানে আমরা যে কাজটি করব, আমাদের বাড়িতে পুরনো যে ব্লেড আছে, ব্লেডকে আমরা ব্যাঙে ফেলবো, ব্যাঙে দুটুকরো করব, দুটুকরো করে তারপরে আমরা এখানে দেখবেন কীভাবে অ্যাডজাস্টিংটি করি। তো এটা করলে কি উপকার হয় এ বিষয়ে আমরা এখানে আলোচনা করব, এটা আগে আপনারা শুনবেন ভালো করে। অনেক সময় দেখবেন আমাদের 20 এইচপি এবং 25 এইচপি, 32 এইচপি, 28 এইচপি এই ইঞ্জিনগুলা উল্টা স্টার্ট হয়ে যায়, উল্টো স্টার্ট নিয়ে নেয়। তো এটার কারণ কি? তো এটার অনেক সময় কারণ হয়ে গিয়ে আমাদের এই রকার অ্যাডজাস্টিং যদি ভালো করে না করতে পারি, সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনটি উল্টো স্টার্ট হবে। তো 4 এইচপির ক্ষেত্রে যেটা হয়, এখানে যদি আমরা অ্যাডজাস্টিংয়ে ভুল করি তাহলে বেল্ব লেগে যাবে গিয়ে পিস্টনের সাথে, তাহলে সমস্যা চলে আসবে। তো এই যে দেখুন একটি ব্লেড ভেঙে আমি দুটুকরো করে কিভাবে একটু অ্যাডজাস্টিং করে নিচ্ছি, আপনারা ঠিক এইভাবে করে নেবেন। এই যে দেখুন, তো এখানে আপনাদেরকে একটা ভালোভাবে বলি যে সহজ পদ্ধতি, সেটা হচ্ছে গিয়ে আপনি এভাবে কাজটি করে আপনার ইঞ্জিনটি স্টার্ট করে দেখবেন যে কত সুন্দর পরিমাণে শব্দ চলে আসে। অনেক সময় দেখবেন 4 এইচপির বেলবের যে একটা মাইর আছে, যে ডাক, ওইটা কিন্তু শোনা যায়। আমাদের এখানে রকার অ্যাডজাস্টিং যদি ভালো করে না করতে পারি, সে কারণে এই সমস্যা আসে। আপনার পিস্টনের সাথে আপনার বেল্ব লেগে যায়, লেগে যাওয়ার কারণে একটা কুরুচিপূর্ণ শব্দ চলে আসে। তো এই যে দেখুন আমি এখানে যে ঠিক যেভাবে এখানে অ্যাডজাস্টিংটি করতেছি, আপনারা ঠিক এইভাবে করবেন। দুটি রকারে এক সেম থাকতে হবে, এক সেম থাকলে দেখবেন আপনার ইঞ্জিনটি আগের চেয়ে অত্যন্ত আরও সুন্দর হয়ে যাবে। আর এইরকম ভিডিও আমি আগে আরেকটি দিয়েছিলাম আপনাদেরকে, ইউটিউবের মধ্যে আপনাদেরকে দিয়েছিলাম, জানি না এই ভিডিও অনেকেই দেখেছেন, প্রায় 50,000 ভিউ হয়েছে, অনেকেই লাইক করেছেন। তো এরকম কাজ কিন্তু আমি দেখেছি আমাদের যে গাড়ির ইঞ্জিনগুলোতে করা হয়। চাইনিজরা দেখেছি আমি, তারা এরকম দুটি ব্লেড দিয়ে তারা অ্যাডজাস্টিং করে নেয়, তাদের কোনো ফিলার গেজ লাগে না, এরকম ব্লেড দিয়েও তারা করে নেয়। আর আমাদের দেশে যে ট্রাক ইঞ্জিনের মেকানিক ভাইয়েরা দেখেছি এরকম একটি ব্লেড ভেঙে দুটুকরো করে তারা এরকম অ্যাডজাস্টিং করতে আমি দেখেছি। আমি সিলেট শহরে যখন এইরকম মেকানিকদের কাজে গিয়ে দেখেছি, তো ওনারাও এরকম করেন। তো সে পরিপ্রেক্ষিতে ভাবলাম আমাদের এই ইঞ্জিনগুলোতে করে দেখি কেমন হয়। তো আমি দেখেছি অত্যন্ত ভালোই হয়, সুন্দর হয়, এক সেম থাকে, ফিলার গেজের মাপ একদমই ভালোভাবে কন্ট্রোল থাকে। তো এই যে দেখুন আমি এখানে রানিং করলাম, রানিং করে ফ্লাই হুইলে দেখতেছি আসলে এটার কি মানে
কী রকম কন্ডিশনে আছে। এই যে দেখুন দুটি কিন্তু একদমই সমান আছে, অ্যাডজাস্ট আছে। তো আপনারা সত্যি বলতে এটা দেখবেন অত্যন্ত বেশি সুন্দর হবে। আপনারা এরকম করে দেখবেন যে ইঞ্জিনের সাউন্ড খুবই সুন্দর হবে। তো এখানে আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, একটি ইঞ্জিনের সাউন্ড শুধু রোকার সেট থেকে ঠিক হয় না, তেলের কন্ডিশনও ঠিক থাকতে হবে, তেলের কন্ডিশনও আমাদের পারফেক্ট থাকতে হবে, তেলের সেটিংস এবং আমাদের ইঞ্জিনের ভিতরে যে প্রিমিয়াম সেট ভালো থাকতে হবে। প্রিমিয়াম সেট যদি হয় থাকে তারপরেও কুরুচিপূর্ণ শব্দ থাকবে। তো এখানে আরেকটি বিষয় দেখবেন, অনেক সময় আমাদের রকার বাটি লাগানোর পরে 4 এইচপির বিষয় এটা হয়। যখন আমরা লিভারে টান দিই তখন দেখবেন বেলবের সাথে কিন্তু পিস্টন লেগে যাচ্ছে। তো এরকম সমস্যা হলে আপনারা এখানে গাস্কেট বাড়িয়ে দেবেন, দেখবেন যে এই সমস্যা থেকে আপনারা মুক্ত পেয়ে যাবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে নেবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।